बार बार कर विनती राधा स्वामी आगे दया करो दाता मेरे चित चरण न लागे जन्म जन्म रही भूल में नहीं पाया घेरा आल कर्म के जाल में रही भोग तो खेरा जगत जीव भर मत पीले नित चारो खानी ज्ञानी जोगी पिल रहे सब मनो की खानी आग जगा मेरा आता मिले सदुआई राधा स्वामी के ऊंचा से ऊंचा टिकानी बिना संत पावे नहीं तुत शब्द निशानी राधा स्वामी नाम की मही महिमा सुनाई मेरा अनुराग पायो के घर पहुँचू भाई साज संग करु मैंने पिया भाई प्रेम लगा गुरु चरण में मन सांत्वन आई कर पोठे बे कल रहु बस पिया घर जाई दर्शन रसन तो नित लहु वह मन तिरदाई सुरत चढ़े आकाश में पर शब्द विलासा धाम धाम निरखत चले पावे निज घर वासा आशा मेरे मन बस रहे चित उदासा बिना सुनो कृपा करो निज चरण निवासा तुम बिन कहि सब रतन हे दश मागु दाना प्रेम धार बरखा करो फल अमृत खाना दीन दयाल दया करो मेरे समरत स्वामी शुकर करू गावत रहू नित राधा स्वामी तुम बिन कहि सब रतन हे दश मागु दाना प्रेम धार बरखा करो फल अमृत खाना दीन दयाल दया करो मेरे समरत स्वामी कर करू गावत रहू नित राधा स्वामी सुपर करू गावत रहू नित राधा स्वामी बार बार कर जोर पार सविनय करू पुकार आज संग मही देव नित परम गुरु दाता कृपा सिंह समरथ पुरुष आदि अनादि अपार राधा स्वामी परम पितु मैं तुम सदा धार बार बार बल जाऊ तन मन वारु चरम पार काम खोले में गाओ करी जस कृपा करो धन्य धन्य गुरुदेव दया सिंधु परम धनी नित करु कर सेव अचल भक्ति मई देव प्रभु दीना दीना नाथ आदि माल कर सब राघो नित साध दीन दयाल कृपा निधि काम क्रोध मद लोभ सविधि अवगुण नाद मैं प्रभु राखो मेरे लाज द्वारे अब मैं परा दादा स्वामी गुरु समरथ तुम विनिया दूसरा अब करो दया कर तो कसो द्वार दया कर मेरे साईया देव प्रेम किला दुख सुख दुनिया प्रेम दया करो मेरे साईया देओ प्रेम पिता दुख सुख तुझ बापे सुबे सागुपा बार बार पर जोर पार सविनय करू पार आदि संग मही देव नित परम गुरु दाता आदि संग मही देव नित
परम पिता दाता। गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरुदेव ब्रह्म श्री गुरुवै नमः। अखंड मंडलाकार भक्तों जन चराचर तत्पद दर्शिता जान तस्मै श्री गुरुवै नमः। अज्ञानोतिमिरांध्यस्य जनांजन शलाकाम् जान तस्मै श्री गुरुवै नमः। स्थावरं जंगमं भक्तं जन कृष्णं चराचर तत्पद दर्शिता जान तस्मै श्री गुरुवै नमः। जगन्नाथ मधुर श्री जगद्गुरु मयात्मा सहुदात्मा तस्मै श्री गुरुवै नमः। गुरु आदि नागेश गुरु परम दैवनम गुरु पात्रमस्ति तस्मै श्री गुरुवै नमः। ब्रह्मानंदं वंशगदं केवलं ज्ञानमुक्तिं दंडादितं वंशदृशं पद्मश्रादि लक्ष्यं एकं नित्यं विमलमचलं सर्वादि साक्षीभूतं भवादितं त्रिगुणरहितं सद्गुरुं त्वां नमामि। सद्गुरुं तं नमामि। सद्गुरुं तं नमामि। जय गुरु। आज मैनापुर सत्संग केंद्र सत्संग आयोजन करेछेन निमाई मंडल कुचियाकोट। प्रार्थना करलें महेंद्र चौदह बर्मन दा कुचबिहार थेके। एखन सत्संग शुरू करार आगे नाम जप करब तीन मिनट। नामेश समाज हलो
জয় গুরু। শোনা যাচ্ছে? হ্যালো, জয় গুরু। আজ সৎসঙ্গের আয়োজন করেছেন আমাদের অধীর শ্রদ্ধাভাজন নিমাই মণ্ডল দা, তাঁর পারিবারিক মঙ্গল প্রার্থনা এবং বিশ্ব শান্তির মঙ্গল প্রার্থনায়। তাই আমাদের অশেষ শ্রদ্ধাভাজন শুদ্ধ মহেন্দ্র চন্দ্র বর্মন দা কুচবিহার থেকে প্রার্থনা করলেন এবং তারপর নাম জপ সারা হলো। এখন সত্যানুসরণ পাঠ করে শোনাবেন ময়নাপুর নিবাসী দিলীপ মান্না মহাশয়। জয় গুরু। জয় গুরু। পরম প্রেমময় ঋষি ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রী হস্তলিখিত গ্রন্থ সত্যানুসরণ থেকে পাঠ দান কর, কিন্তু দিন হয়ে রেখে তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। দয়া করা হিসাবে দান অহংকারের পরিপোষক। যিনি কাতরভাবে তোমার দান গ্রহণ করেন গুরুরূপে, তিনি তোমার হৃদয়ে দয়া ভাবের উদ্বোধন করেন। অতএব কৃতজ্ঞ হও, যাকে দান করবে তার দুঃখ অনুভব সহানুভূতি প্রকাশ করো, সাহস দাও, সান্ত্বনা দাও, পরে যা সাধ্য যত্ন সহকারে প্রেমের অধিকারী হবে, দান সিদ্ধ হবে। দান করে প্রকাশ যত না করো ততই ভালো, অহংকার থেকে রক্ষা পাবে। যাচ্ছাকারীকে ফিরিও না, অর্থ না হয় সহানুভূতি, সাহস, সান্ত্বনা, মিষ্টি কথা, যা হয় একটা দাও, হৃদয় কোমল হবে। অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। শান্তি শান্তি শান্তি। জয় গুরু। আমাদের সত্যানুসরণ পাঠ করে শোনালেন দিলীপ মান্না মহাশয়। তাঁর তাঁর পরিবারের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানায় ঠাকুরের শ্রীচরণ পান্থে। এখন গেলিয়া নিবাসী কেয়া চ্যাটার্জি মা নারীনীতি পাঠ করে শোনাবেন। কেয়া মা, জয় গুরু। জয় গুরু। কেয়া মা, জয় গুরু, জয় গুরু। পরম, হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর ঠাকুর শ্রীমুখ নিঃসৃত বাণী নারীর নীতি গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ। মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা, পুরুষ জনসাধারণের ভিতর যেন একটা এমন ভাবে সৃষ্টি হয় যাতে তারা অবনত মস্তকে নত জানু হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার, জননী আমার বলে মুগ্ধ হয়, বুদ্ধ হয়, তৃপ্ত হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। বিষয় পরিজনে ব্যাপ্তি, যদি যশস্বিনী হতে চাও তোমার নিজত্ব ও বৈশিষ্ট্যে অটুট থাকিয়া পারিপার্শ্বিকের জীবন ও বৃদ্ধিকে তোমার সেবা ও সাহচর্য দিয়া উন্নতির দিকে মুক্ত করিয়া তুলো। তুমি প্রত্যেকে পূজনীয়া ও নিত্য প্রয়োজনীয়া হইয়া পরিজনে ব্যপ্ত হও, আর এইগুলি তোমার স্বাভাবিক বা চরিত্রগত হইউক। জয় গুরু। জয় কেয়া মায়ের এবং তার পরিবারের এবং পরিবেশের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই। এরপর স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থ থেকে পাঠ করে শোনাবেন মধুশ্রী কর্মকার। ময়নাপুর থেকে মধুশ্রী কর্মকার।
জয় গুরু। হ্যাঁ মধুসীমা, জয় গুরু। ঠিক আছে, মধুসে বলেছিল কি বলেছিল? আচ্ছা যাই হোক, নেটের প্রবলেমের জন্য হতে পারে। এখন আমরা সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠানে যুক্ত হব। এখন ভক্তিগীতি শোনাবেন আমাদের স্মৃতিকোনা ঘোষ মা, জয়নগর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। জয় গুরু। জয়গুরু, হ্যাঁ শোনা যাচ্ছে? হ্যাঁ শোনা যাচ্ছে। জয়গুরু, পরম দয়াল পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুরের আতুল আমার শ্রীচরণে আমার অনন্ত কোটি প্রণাম জানিয়ে অনলাইন উপস্থিত প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে আজকে আমি শ্রী শ্রী দাদার বিরচিত একটি সঙ্গীত নিবেদন করছি। রাখি তোমারি সকল নিজ ভুবনে ভুবনে সব
দাসী তোমার ইচ্ছা সকল মোর সবানন্দ সকল বেদনে সবানন্দ সকল বেদনে তুমি থেকো রাখিও চরণী দাসী তোমার ইচ্ছা সকল জয় গুরু সিটিকোনা মায়ের এবং তার পরিবারের পরিবেশের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানায় শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণ পান্থে। কলিকাতা থেকে অধ্যাপিকা পৌমা পৌলমী শাসমল একটি টিকিটি করে শোনাবেন। জয় গুরু জয় গুরু জয় গুরু। উপস্থিত সকলকে আমার আনন্দিত জয় গুরু জানাই। পরম দয়াল শ্রী চরণে আমি একটি ভক্তি গীতি নিবেদন করছি আচার্য শিষ্য দাদার লেখা। তোমাকে যখন মনে পড়ে ধারা মনে জনহীন তোমাকে যখন মনে পড়ে ধারা মনে জনহীন তুমি আছো আর আমি আছি প্রভু তুমি আছো আর
আমি আছি, বাকি সব তোমাতে বিলীন, ধরা মনে জনলিন, তোমাকে যখন মনে পড়ে কি জানো যে করেছো আমার, তোমাকে ভেবে ভেবে কোথাও হতে বেলা ভুলে যায়, কি জানো যে করেছো আমার, তোমাকে ভেবে ভেবে কোথাও হতে বেলা ভুলে যায়, তুমি আছো তুমি জেগো আছো প্রভু, তুমি আছো তুমি জেগো আছো, তাই মনে বাজে চিরদিন ধরা মনে হয়ে চলো, তোমাকে যখন মনে পড়ে বুঝি নাই কেমন খেলা, সুন্দর আমাকে নিয়ে খেলেছো সারাটি বেলা, বুঝি নাই কেমন খেলা, সুন্দর আমাকে নিয়ে খেলেছো সারাটি বেলা, আজ আকাশ বাতাস ছায়ালো সবে কিছু লাগে বাতাস ছায়ানো, সবে কিছু লাগে ভালো, তোমার হাসির দোলাতে প্রভু, তোমার হাসির দোলাতে আজ ত্রিভুবন হলো বলি, ধরা মনি হয়ে তোমাকে যখন মনি পরি, ধরা মনি হয়ে তুমি আছো আর আমি আছি প্রভু, তুমি আছো আর আমি আছি, বাকি সব তোমাতে বিলি, ধরা মনে হয়ে তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে হয়ে তোমাকে যখন মনে পড়ে, ধরা মনে জনইন, জয় গুরু।
জয় গুরু, খুব সুন্দর পূর্ণিমার এবং তার পরিবারের পরিবেশের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানায় শ্রী শ্রী ঠাকুরের সেই চরণ প্রান্তে। এরপর একটি ভক্তি গীতি শোনাবেন ঝাড়গ্রাম থেকে সুদীপা দাসমা। জয় গুরু। জয় গুরু, শোনা যাচ্ছে? আমি আচার্যদেব শ্রী দাদার লেখা একটি সঙ্গীত এবং পূজ্যপাদ বাবাই দাদা সুর দেওয়া একটি সঙ্গীত পরিবেশন করছি।
সুজীবা আমার এবং তার পরিবার পরিবেশের প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ পান্থে। এরপর আরেকটি ভক্তিগীতি শোনাবেন মিঠা পুকুর নদিয়া থেকে সুকান্ত সাধু খা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। উপস্থিত সকলকে জয় গুরু জানিয়ে আমি পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদার রচিত এবং পূজ্যপাদ বাবাই দাদার সুর দেওয়া এবং পূজনীয় বড়বৌরানী মায়ের কণ্ঠে সঙ্গীত আমি পরিবেশন করার চেষ্টা করছি। বৈশিষ্ট পালে আপুরায় মান ধৃতি ধারক প্রীতি বিনায়ক বৈশিষ্ট পালে আপুরায় মান কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম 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 ধৃতি ধারক প্রীতি বিনায়ক বৈশিষ্ট পালে আপুরায় মান শান্তি স্বস্তি করিছো দান মহাজীবন দাতা তুমি পরম ধাতা শান্তি স্বস্তি করিছো দান কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম ধৃতি ধারক প্রীতি বিনায়ক বৈশিষ্ট পালি আপুরায় মান তুমি আদে তুমি
অনাদি তব সতায় মোরা সতাবায়, তুমি আদি তুমি অনাদি তব সতায় মোরা সতাবায়, কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম, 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 ধৃতি ধারক ধৃতি বিনায়ক বৈশিষ্ট পালি আহুরয়মান, জরা মরণ ভয় অনায়াসে করলায়, শরণাগতে করমে সর্বদাতা, জরা মরণ ভয় অনায়াসে করলায়, শরণাগতে করমে সর্বদাতা, কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম, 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 ধৃতি ধারক ধৃতি বিনায়ক বৈশিষ্ট্য পালি আহুরয়মান, ধৃতি ধারক ধৃতি বিনায়ক বৈশিষ্ট্য পালি আহুরয়মান, কোটি প্রণাম প্রভু কোটি প্রণাম, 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 জয় গুরু। জয় গুরু, খুব সুন্দর হয়েছে। সুকান্ত সাধুখার এবং তার পরিবারের পরিবেশের প্রত্যেকের মঙ্গল প্রার্থনায় ঠাকুরের শ্রীচরণ পান্তে। এতক্ষণ আমরা ভক্তি গীতি শুনলাম, এরপর আমরা আসবো ইষ্ট প্রসঙ্গে। আজকে বিশিষ্ট ঠাকুরের পাঞ্জাধারী কর্মী ডাক্তারবাবু অর্থাৎ শিশির মণ্ডলদা, চক্ষু রোগ বিশেষজ্ঞ জলপাইগুড়ি থেকে, তিনি ঠাকুরের কিছু কথা আমাদের বলবেন। জয় গুরু দাদা। সৎসঙ্গ দিয়েছেন, তার পারিবারিক শান্তি মঙ্গল কামনা পরম পিতার কাছে প্রার্থনা করি। আর সবাই যারা উপস্থিত আছেন আর যারা সবাই শুনছেন, সবার শান্তি স্বস্তি পরম পিতার রাতুল চরণে প্রার্থনা করি। এত সুন্দর সৎসঙ্গে একটা ভক্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে, সবার গান কীর্তন গান সুন্দর,
একটা অদ্ভুত একটা ভাবের সৃষ্টি করেছে, ভাবের সঞ্চার করেছে। বসে বসে ভাবছিলাম যে এই ভাদ্র পরিক্রমা তো গেল, গত এক মাস ধরে দুটো তিনটে করে সৎসঙ্গ, এত সৎসঙ্গ বোধ হয় নর্মাল ভাবে জীবনে করি নাই। একদিন এমন একটা অবস্থায় 30শে ভাদ্র 7টা সৎসঙ্গ করতে হয়েছে, এমন পরিস্থিতি গেছে। তা প্রত্যেকদিন ভাবি যে আজকে এবার নতুনত্ব কিছু একটা আলোচনা, নতুনত্ব ভাব, ঠাকুরকে বলি যে ভাব ঠাকুর তুমি একটা ভাব সৃষ্টি করো, যে ভাব একটা নতুন নতুন ভাবে তোমাকে প্রেজেন্ট প্রফেশন করতে পারি, পরিবেশন করতে পারি। আর তো একটা গল্প এই প্রসঙ্গে একটা মনে পড়ছে, ঠাকুর তখন হিমায়তপুরে আছেন, তো মাতা মনোমোহিনী দেবী ওই পদ্মাতে যান প্রত্যেকদিন সকালবেলা স্নান করতে। তো স্নান যখন করতে যান, একটা জমি একটা অন্য একটা মানুষের জমির উপর দিয়ে একটা শর্টকাট যেতে হয় বলে ওই প্রতিবেশীর এক জমির উপর দিয়ে একটু শর্টকাট করে যেতে পারেন গঙ্গা পদ্মাতে স্নান করতে, নইলে অনেকটা দূর পর্যন্ত ঘুরে যেতে হয়। তো এইভাবে চলছে, সবে ঠিক চলছিল, হঠাৎ করে সেই প্রতিবেশী মানুষটি মাতা মনোমোহিনী দেবীকে বললেন, দেখো তুমি আর আমার জমির উপর দিয়ে কিন্তু যাবে না। তারপরে মাতা মনোমোহিনী দেবী অনেক অনুনয় বিনয় করলেন, দেখুন আমার তো যেতে অনেক টাইম লাগবে, ওইদিকে ঘুরে যেতে গেলে অনেকক্ষণ সময় লাগে, তো আপনি দয়া করে একটু পারমিশন দিন, আমি শুধু তো আপনার জমিটুকু ব্যবহার করব, আর তো কোনো কাজ নাই, আপনার জমির ধানও ছিড়বো না, কোনো কিছুই করবো না। কিন্তু সে মানুষটি খুব নাছোড়, তিনি কোনো মতেই রাজি নন যে মাতা মনোমোহিনী দেবী ওই জমির উপর দিয়ে যান। যাই হোক, মা খুব মনক্ষুণ্ণ হয়ে চলে এসছেন। এই খবর ঠাকুরের কাছে যেদিন পৌঁছালো, ঠাকুর বেশ কয়েকদিন পরে খবর পেলেন যে মায়ের সাথে এরকম ব্যবহার হয়েছে, মানুষটি ব্যবহার করেছেন, ঠাকুর খুব মনক্ষুণ্ণ হলেন। ঠাকুর সেদিন খেতে বসছেন, খেতে বসে মা খেতে দেবেন, বলছেন ঠাকুর বলছেন যে মা আজকের আমাকে থালায় ভাত দিস না, তুই বলে সম্বোধন করতেন, এত আপনত্ব বোধে ডাকতেন যে যে তুই আমাকে আজকে থালায় ভাত দিস না, আজকে আমি মাটিতে ভাত খাবো। তারপর সেখানে মাতা মনোমোহিনী দেবী মাটিতেই ভাত দিলেন, তরকারি দিলেন। ওইখানে দীর্ঘদিন ধরে ঠাকুর বেশ কিছুদিন ধরে মাটিতে ভাত তরকারি খেয়েছেন। তারপর এমন একটা দিন আসছে বেশ কিছুদিন পর, ওই মানুষটি বাধ্য হয়েছেন ঠাকুরের কাছে সেই তার সম্পত্তিটা বিক্রি করতে, এমন একটা পরিস্থিতি তৈরি হলো। তারপরে তিনি ঠাকুর মায়ের নামে সেই জমিটা লিখে দিলেন। লেখার পর ঠাকুর করলেন কি, তিনি কেমন আচরণ করছেন দেখেন, এটা একটা দেখার মতো বিষয়। আমরা হলে নর্মালি কি করতাম, যে সে মানুষটি বাড়িতে যেতাম, যে বাড়িতে গিয়ে কি বলতাম, দেখেন এবার কিরকম মজা, আপনি তো বিক্রি করতে বাধ্য হয়েছেন আর আপনি আমার জমির উপর দিয়ে যাবেন না, আমিও প্রতিশোধ নিতাম। আর ঠাকুর গিয়ে কি করলেন, ঠাকুর গিয়ে সেইখানে উপস্থিত হলেন, সেই বাড়িতে উপস্থিত হলেন জমিটা রেজিস্ট্রি হওয়ার পরে। সেই বাড়িতে গিয়ে মানুষটির কাছে গিয়ে হাত জোড় করে, হাঁটু গেড়ে হাত জোড় করছেন, করে বলছেন, অনেক দিন পর্যন্ত আপনি আমার মাকে আপনার জমির উপর দিয়ে যাওয়ার পারমিশন দিয়েছিলেন, এই জন্য আমি চিরকৃতজ্ঞ। আর আপনি আজকে এই মায়ের কাছে জমিটা বিক্রি করতে পেরেছেন, বিক্রি করার সৌভাগ্য আপনার আমাদের হয়েছে, তো আমরা কিনতে পেরেছি, মায়ের দুঃখ মোচন করার সৌভাগ্য আমার হয়েছে, আর এটাতে আপনি সহযোগিতা করেছেন, তাই এটার জন্য আমি প্রচন্ডভাবে আপনার কাছে কৃতজ্ঞ, এমনভাবে বলছেন। আর তারপরে বলছেন, জমিটা তো এখন আমাদের হলো, কিন্তু তার মানে আপনি যে জমিটা ব্যবহার করবেন না তা কিন্তু নয়, আপনি আমার মা যেমনভাবে আপনার জমি ব্যবহার করতেন তেমনি আমাদের জমিটাকেও আপনি তেমনভাবে ব্যবহার করবেন। ঠাকুর যখন এরকমভাবে বলছেন, তখন ওই মানুষটি সে তার সম্বিত ফিরে এলো, বলছে না না বাবা তুমি কি বলছো, আমার সত্যি সত্যি সে সময় ভুল হয়েছিল, আমি ভুল করে তোমার মাকে আমার জমির উপর দিয়ে যেতে দেইনি। তো তারপর সেই মানুষটি খুব অনুতপ্ত হলো, পরবর্তী ক্ষেত্রে তিনি ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন। তো ঠাকুরের এই যে মাতৃভক্তি, মায়ের প্রতি তার যে অকাট্য টান, এটা যে কেমন করে মাকে কেমন করে সারা জীবন ধরে খুশি করতে হয়, একবার শুনেছিলাম ছোটবেলাতে, তারা যখন খুব ছোট, বাদল কাকা আছেন, খেপু কাকা আছেন, মায়ের বাইরের মানুষটা বলে, দেখ তোর ভাইরা কিন্তু, ভাইদের কিন্তু মা খুব ভালোবাসে, তোকে কিন্তু একদম ভালোবাসে না। সত্যি সত্যি ঠাকুর দেখতেন মা কিন্তু তাকে খুব বকাঝকা করতেন, কিন্তু ওই দুই ভাইকে যেহেতু ছোট তারা খুব আদর যত্ন করতেন। একবার ঠাকুর পদ্মা থেকে স্নান করে আসছেন, এসে মা তখন ওইখানে সবে গোবর দিয়েছেন, গোবর দিয়ে ওই উনুনের সামনে রান্না করছেন, তো সেখানে একটা কর্দমাক্ত অবস্থা আছে, ঠাকুর বুঝতে পারেননি, ওইদিকে বাদল কাকা কাঁদছে,
তো ঠাকুর তখন ভাবছেন যদি আমি ওই ভাইকে যদি কোলে করে মায়ের কাছে যদি আনি তাহলে ওদের মা খুব খুশি হবেন। তো এই ভাবনা নিয়েই তখন ওই ভিজে গামছাতে বাদল কাকে কোলে করেছেন, কোলে করে নিয়ে মায়ের কাছে আসছেন। মায়ের কাছে যেই আসছেন আর ওই কাদার মধ্যে যেই আসছেন, এক সেই নতুন কাদা গোবর দিয়েছেন আর সেখানে সমস্ত কিছু জলাঞ্জলি হয়ে গেছে, আত্মার ভিজে গামছার জল পড়ছে। মা এসে সপাটে একটা চল বসিয়ে দিয়ে বা কান মলে দিয়ে বলছেন, তোর এখনো পর্যন্ত বুদ্ধি হলো না, এর তো বয়স হয়েছে, তোর এখনো পর্যন্ত বুদ্ধি হলো না। তো ঠাকুর বুঝতেই পারছেন না কি তার অন্যায় কি তার অপরাধ, তিনি বুঝেই বোঝেন না, বুঝতেও পারেন না। তারপর এমন করতে করতে তিনি খুব সংকুচিত হয়ে গেছেন, একদিন এমন করে তার মনের মধ্যে খুব ডিপ্রেশন আসলো। এই যে আমরা ডিপ্রেশন বলি, ঠাকুর কেমন করে ডিপ্রেশন গুলো কাটাচ্ছেন, তার অদ্ভুত তুকটা কি, এইরকম পরিস্থিতি পড়লে আমরা কি করতাম আর ঠাকুর কি করেন, আমরা বা কি করব। এই যে পূজ্যদেব বাবাইদা বলছেন যে ঠাকুরত্ব জাগা, এই ঠাকুরত্ব জাগা মানে প্রতি পদে পদে এমন একটা প্রতি পরিস্থিতি সৃষ্টি হয়, সেই পরিস্থিতিতে ঠাকুর সেই সময় কি ব্যবহার করেছেন। দেখুন ঠাকুর কি করলেন, খানিক দিন পরে তিনি যখন সংকুচিত হয়ে পড়লেন যে সত্যি সত্যি মা আমাকে আদর যত্ন করেন না, তো আমার ভাইদের করেন, তো এই করতে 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 আদর যত্ন করেন না, করতে করতে তিনি খুব সংকুচিত হয়ে যাচ্ছেন, তারপর তিনি খুব দুঃখ প্রকাশ পাচ্ছেন। ইন দা মিন টাইম ঠাকুর একদিন পদ্মার তীরে ছুটছেন, ছুটতে ছুটতে উন্মুক্ত পদ্মার তীরে গিয়ে তিনি খুব ভোরবেলা যখন সূর্য উঠছে ওই উন্মুক্ত তীরে গিয়ে দুহাত দু বাহু তুলে তিনি চিৎকার করে বলছেন যে কি বলছেন, মা আমার ভাইকে যতই ভালোবাসুক আর আমাকে যতই ঘৃণা করুক আমার তাতে কিছু যায় আসে না, আমার তো মা, আমি তাকে ভালোবাসবই, আমি তাকে ভালোবাসবই, আমাকে যত ঘৃণা ছেদটা চাই করুক না কেন, আমি তাকে সে চিৎকার করে বলছেন যে পরমপিতা তুমি আমাকে শক্তি দাও, মাকে যেন আমি ভালোবাসতে পারি। তারপর থেকে যেই মুহূর্তে তিনি বলতে শুরু করলেন আস্তে আস্তে তার সংকোচ কাটতে শুরু করলো, সংকোচ কাটতে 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 আস্তে আস্তে তার জীবনের মধ্যে সে প্রসারণ আসতে শুরু করলো। এই যে আস্তে আস্তে ডিপ্রেশন কাটানোর যে অদ্ভুত মন্ত্র ঠাকুর শিখিয়ে দিলেন। বেশ কিছুদিন আগে একজন একটা পূজ্যদেব বাবাইদার একটা গল্প শুনছিলাম, একটি মা আসছেন হাই স্কুল টিচার, তিনি বেশ কিছুদিন ধরে ডিপ্রেশনে ভুগছেন, পূজ্যদেব বাবাইদার কাছে আসছেন। তো বাবাইদা তাকে বলছেন আপনি একটা কাজ পারবেন, যে কি কাজ, আপনি সোজা অনেক ভোরবেলা উঠবেন, সূর্য যখন উঠতে থাকবে উঠে গিয়ে আপনি ছাদের উপরে গিয়ে একেবারে বলবেন পরমপিতা আমি তোমার সন্তান, আমি অকৃতি অধম, আমি এরকম নই, আমি যা বলছি আমি তোমার সন্তান, আমি পরমপিতার সন্তান, তা এই বলে আপনি চিৎকার করবেন যে দয়াল আমি তো তোমার সন্তান, আমার আর ভয় নেই, আমি অন্ধকার অন্ধকার বলে পিছন ফিরে চিৎকার করতে থাকবো না, আমি অকৃতি নই, আমি অধম নই, আমি তোমার, তুমি প্রভু আর আমি তোমার নিত্য দাস, এই ভাবনা নিয়ে তুমি যা বলবে আমি তাই করব, এমন করে আপনি হাত জোর হাত তুলে বলতে পারবেন যে পরমপিতা আমি তোমার সন্তান। এই যখন বলছেন তারপর খানিক দিন পরে সেই মাটি এমন করে প্র্যাকটিস করলেন, প্র্যাকটিস করার পর তিনি খানিক দিন পরে বুঝতে বাবাই দেখে বলছেন আমার সত্যি সত্যি যেদিন থেকে বলতে শুরু করলাম আমার মনের মধ্যে প্রসারণটা আসতে শুরু করলো, আমার সংকীর্ণতা কেটে গেল, আমার ডিপ্রেশন কেটে গেল, আস্তে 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 তিনি আবার সেই নতুন জীবন লাভ করলেন। দেখুন ঠাকুর কেমন তুক, ছোট ছোট তুক দিচ্ছেন। এই যে এখানে তিনি যে প্রসারণ করে তার উন্মুক্ত আকাশের নিচে তিনি যে ঠাকুরকে পরমপিতার সন্তান বলে নিজেকে ধন্য মনে করছেন, আর তিনি বলছেন যা আমাকে যাই ঘেন্না চেষ্টা করুক মা আমাকে ভালোবাসতেই হবে, মাকে আমাকে ভালোবাসতেই হবে। তাই ঠাকুরের এই যে অমোক কথা তাকে মাকে ভালোবাসতে হবে। মার জন্য তিনি জীবনে কি করেছেন তার সামনে যখন মায়ের মাতৃভক্তির যখন গল্প হতো কি অপূর্ব গল্প, সেই গল্পগুলো ঠাকুর মনোযোগ দিয়ে শুনতেন, বারবার করে বলতে বলতেন। সে আপনার আপনার শুনে থাকবেন যে সেই চাণক্যের গল্প, সেই চাণক্যর সামনের দিকে দুটো দাঁত উঁচু ছিল, এই যে দাঁত উঁচু থাকার জন্য তার নাকি জ্যোতিষীরা বলেছিল যে তোমার নাকি ভবিষ্যতে তুমি নাকি রাজ ঐশ্বর্য পেতে পারো, রাজ সিংহাসনে তুমি বসার উপযুক্ত হতে পারো ভবিষ্যতে। তারপর যখন মা যখন তাকে বলছেন যে চাণক্য তুই তো ভবিষ্যতে রাজ ঐশ্বর্য হবি, রাজা হবি, তুই তো তখন আমাকে ত্যাগ করে চলে যাবি, যেই নাই বলা, তো বলছে কেন মা তুমি এরকম বললে, তা ওই যে তোর সামনের দুটো দাঁত এটা নাকি একটা সুন্দর ঐশ্বর্যশালী হওয়ার একটা নাকি এক্সাম্পল নাকি উদাহরণ নাকি। তো যে চাণক্য সেই মুহূর্তে দূরে গিয়ে একটা শিল এবং নোড়া নিল, একটা বিরাট নোড়া নিয়ে তার সেই সামনের দুটো দাঁত সপাটে মেরে সেই দাঁতটা ভেঙে দিল, ভেঙে দিয়ে মায়ের কাছে গল গল করে রক্ত পড়ছে, মায়ের কাছে আনছে, এসে বলছে তুই বাবা কি করলি এটা, তো বলছে মা এই দুটো দাঁত দিয়ে আমার থাকার জন্য যদি ভবিষ্যতে আমার রাজ ঐশ্বর্যের অধিকারী হয় আর তুমি যদি আমার সাথে না থাকো সেই রাজ ঐশ্বর্য আমার দরকার নেই, আমি চাই তোমাকে চাই। ঠাকুরের কাছে যখন এই গল্প বলা হচ্ছে ঠাকুর বলছেন বল বল আর একটা গল্প বল,
ঠাকুর কি অদ্ভুত ভাবে তখন বলছেন, তখন একটা মানুষ একজন গল্প বলছেন, ওই যে মান বলছেন নেপোলিয়ানের গল্প, নেপোলিয়ান বলেছিলেন না, নেপোলিয়ান বলছেন আমাকে যদি তিনটে, মাত্র তিনটে যদি মা দিত তাহলে আমি পৃথিবী ওলট পালট করে দিয়ে ছেড়ে দিতে পারতাম, মাত্র যদি তিনটে মা যদি দিত। তো এই প্রসঙ্গে একটা ছোট্ট গল্প ঠাকুরের কাছে তখন বলা হচ্ছে, নেপোলিয়ান তখন যুদ্ধ জয় করেছেন, অনেক বন্দী আছে, অনেক বন্দী জেলের মধ্যে আছে, দেখা গেল একটা বন্দী একটা মধ্যরাত্রে হঠাৎ করে দেখছেন যে ওইখানে যে ইংলিশ চ্যানেল যেটা আছে সেই ইংলিশ চ্যানেলের মধ্যে একটা বাঁশ বাঁশ বেঁধে একটা একটা ওই সেই ভেলার মতো তৈরি করেছে, ইংলিশ চ্যানেল তো উথাল পাতাল অবস্থা, তো ভেলার মতো তৈরি করে নিজে একটা বইছে তৈরি করে মধ্যরাত্রে সেই মানুষটি, সেই ইয়ং ছেলেটা 22-24 বছর তার বয়স, সে ওই সৈনিক হিসাবে সেখানে বন্দী ছিল নেপোলিয়ানের কারাগারে, সেখান থেকে কোনো রকমে সে পালিয়ে আসছে, পালিয়ে এসে ইংলিশ চ্যানেলের বুকে সে নৌকা বেয়ে ওই পারে যাওয়ার চেষ্টা করছে, ওই পারে যাবে, কেন যাবে, সেইখানে যাওয়ার যখন চেষ্টা করছে সেই মধ্যরাত্রে সেই তার নেপোলিয়ানের সমস্ত সৈন্যবাহিনী টর্চলাইট সার্চ করে দেখছে এমন একটা মানুষ এপার থেকে ওপারে যাচ্ছে, তখন তাকে সেই স্পিড বোট ফলো করে গিয়ে তাকে ধরে নিয়ে এসে নেপোলিয়ানের কাছে নিয়ে আসা হলো। তো নেপোলিয়ানের কাছে যখন ধরে নিয়ে আসা হলো তখন তার শাস্তি, নর্মাল ভাবে বন্দীরা যখন পালিয়ে যায় তখন তার শাস্তি হচ্ছে একমাত্র তার মৃত্যুদণ্ড, তাছাড়া কোনো অপশান থাকে না, কিন্তু নেপোলিয়ানের কাছে যখন নিয়ে আসা হলো নেপোলিয়ান তখন যাকে জিজ্ঞাসা করলেন যে যুবক তুমি কেন এই রকম অবস্থা থেকে জেল থেকে পালিয়ে তুমি এই রকম ইংলিশ চ্যানেলের মতো একটা জিনিস দুর্গম পথ যেখান দিয়ে এপার থেকে ওপারে হওয়া যায় না তুমি সেখানে রিস্ক নিয়ে কেন তুমি যেতে চাইছিলে, তুমি ঠিক ঠিক মতো বলবে। তখন সেই বালকটি বলছে যে আমি যখন 2 বছর আগে যখন যুদ্ধে আসি সংসারে খুব অনটন ছিল, বাবা নেই, আমার মা একমাত্র মা ছিল, মা আমাকে বিদায় দিয়েছিল এবং বিদায়ের সময় আমি বলেছিলাম মা যুদ্ধে যদি আমি বন্দী হই আর যদি মৃত্যু হয় তাহলে আমার কিচ্ছু করার থাকবে না, যদি মৃত্যু হয় তাহলে তো তুমি আমাকে দেখতে পাবে না, আর যদি আমি বন্দী হই আর যেমন হয় আমি যদি জীবিত থাকি আমি এনি হাউ তোমার কাছে কিন্তু আমি ফিরে এসে তোমাকে দর্শন করে যাব, আমার মা ওই ইংলিশ চ্যানেলের ওপারে ওই জায়গাতে বসে এখনো পর্যন্ত ছোট কুটির নির্মাণ করে আমার জন্য প্রতীক্ষা করে আছে, তাই আজকে আমি সুযোগ পেয়েছি কোন রকমের জেল থেকে টপকে গিয়ে আমি সেই ইংলিশ চ্যানেল পেয়ে পারিয়ে আমি মায়াকে দর্শন করতে যাচ্ছি, মাকে আমি দেখতে যাচ্ছি শুধু। এই যখন সেই এই কথাটা যখন বলছেন নেপোলিয়ানের চক্ষু দিয়ে দুই ধারা দিয়ে অশ্রু বইছে, বলছে তোর তোর এত এত তোর মাতৃভক্তি, আর ঠাকুরও তার তার সে অশ্রু বিগলিত হচ্ছে আর তার মায়ের কথা মনে হচ্ছে যে সত্যি সত্যি। তখন নেপোলিয়ান তাকে বললেন, তাকে শুনে সমস্ত মানুষকে বললেন, এর যা মাতৃভক্তি আছে একে কোনো মতেই একে ওই ওকে মৃত্যুদণ্ড আমি দিতে পারি না, তখন তাকে মুক্ত করে দিলেন, মুক্ত করে দিয়ে শুধু মুক্ত করলেন না তার নিজের একটি আংটি আংটি তাকে উপহার দিয়ে বললেন তোমার মাতৃ এই যে মায়ের প্রতি তোমার ভালোবাসা, মায়ের প্রতি প্রেম আমাকে আমার জীবনটাকে কৃতার্থ করেছে, আমি মনে রাখার মতো আমার মায়ের প্রতি শ্রদ্ধা জেগে উঠেছে তুমি যে মাতৃ প্রেম দেখে দেখালে। তখন নেপোলিয়ান তার হাতের একটি আংটি তাকে দিয়ে দিয়ে দিল, তার পরবর্তী ক্ষেত্রে সেই সেই যুবকটি যতবার জীবনে যতদিন পেরেছেন বলছেন এই আংটিটি আমার মাতৃ মাতৃ ঋণ হিসাবে মাকে স্মরণ করার মনন করার স্মৃতিস্বরূপ আমি রেখে দেবো সারা জীবন ধরে, আমাকে স্বয়ং নেপোলিয়ান আমাকে দিয়েছিলেন। ঠাকুরের কাছে যখন এই গল্পটা যখন বলা হচ্ছে ঠাকুর তখন তার চক্ষু দিয়ে অশ্রু বিজড়িত হচ্ছে, সে এক অপূর্ব দৃশ্য যে মায়ের প্রতি তার যে অপূর্ব টান, তার মা যখন তিনি যখন গর্ভে আসছিলেন মাতৃ গর্ভে যখন আসছিলেন ঠাকুরকে ভাগবত তখন ভিভিডলি সবকিছু বলতে পারেন, ঠাকুরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনি কেমন ভাবে পৃথিবীতে আসছেন বলছেন মাতৃ গর্ভে আমি আসছি, ওই মাতৃ গর্ভে তিনি কেমন করে আসছেন বলছেন সূর্যের মধ্য দিয়ে আমি পৃথিবীর মুখে অবতীর্ণ হয়েছি, সমস্ত দেব দেবী আমাকে তখন অভ্যর্থনা করছে, এসবে মায়ের গর্ভে আমি প্রবেশ করলাম। এ কেউ বলতে পারে আমাদের ছোটবেলায় নাড়ি কাটার সময় তাই স্মৃতি থাকে না, অনেক দিন পরে আমাদের স্মৃতি আস্তে আস্তে জাগতে থাকে, সেই ছোটবেলার স্মৃতি পর্যন্ত ঠাকুরের সবকিছু ভিভিডলি মনে আছে। বলছেন আমি মায়ের মধ্যে, আমি যখন মায়ের অন্তঃসত্ত্বার মধ্যে যখন আমি আছি একটা একটু একটু করে যখন বড় হচ্ছি তখন দেখছি মা নাম করছেন আর সেই নামে যখন আমি ভাইব্রেশন হচ্ছে আমি যেন অনুপ্রাণিত হচ্ছি, না আমার নামিতে যেন তিনি অভেদ হয়ে উঠছেন, মা সেই নাম জেনেছিলেন আর সে নামের মূর্ত রূপ হিসাবে তিনি মায়ের পেটের মধ্যে তিনি গ্রোথ হচ্ছেন বাড়ছেন আর ঠাকুর একটা একটা এক্সপ্রেস করছেন, বলছেন আস্তে আস্তে যখন আমি মায়ের পেটে যখন বড় হচ্ছি আমাকে যখন মা কি সুন্দর করে সেই আমার তাঁর জরায়ুর মধ্যে ওইটুকু জাগার মধ্যে আমি জলের মধ্যে ভাসছি, আমি যদি না পড়ে যাই তাঁর সেই আম্বলি কাছের কর দিয়ে দড়ি দিয়ে কেমন সুন্দর করে আম্বলি কাছে রে দিয়ে আমাকে সুন্দর করে ধরে রেখে তার আদর যত্ন করে আমাকে তার জলের মধ্যে সেই ইউটারাসের জলের মধ্যে আমাকে ভাসিয়ে রেখেছেন, তিনি প্রাণ দিয়ে আমাকে ভাসিয়ে রেখেছেন, আমি স্পন্টেনিয়াস অনবরত সেখানে নাম করেছি, নামের অনুভব আমি পেয়েছি। এই যে তারপরে ঠাকুর বলছেন আমার যখন জন্ম হলো
তারপরে যখন নাড়ি কাটা হলো সে স্মৃতিও মাও কষ্ট পাচ্ছেন নাড়ি কাটার সময়, আমিও কষ্ট পাচ্ছি, এই যে কষ্ট পাওয়ার স্মৃতিও আমারও মনে আছে। এই যে প্রত্যেকটা জিনিস অক্ষরে অক্ষরে ঠাকুর যে মায়ের সাথে যে একাত্ম হয়ে যে প্রতিটা মুহূর্তে তিনি যে একাত্ম হয়েছিলেন এটা তার দিক নির্দর্শন। তারপর তিনি মাকে খুশি করার জন্য জীবনে তিনি কি করলেন, তার কর্মজগৎ তিনি শুরু করলেন সেই আশ্রমে, মাকে প্রতিটা মুহূর্তে মা আশ্রমে তিনি খুশি করার জন্য তিনি ওই আপূর্বক শ্রম ধাতু যাকে বলা হয় আশ্রম, সেখানে তিনি নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে, তাই আমরা শতনৌর্গার মধ্যে পাই আমি অক্রোধী আমি অমানি আমি নিরলস, নিরলসের মূর্ত রূপ হিসাবে একবার ভগবান শ্রীকৃষ্ণ বলছেন দেখো জগতে কিন্তু প্র্যাকটিক্যালি আমার কোনো কাজ নেই, কিন্তু আমি কর্ম সৃষ্টি করি, আর কর্ম যদি না সৃষ্টি করি তাহলে কি হয়, মানুষ কিন্তু ধর্মক্ষয় হয়, তার বর্ণ ক্ষয় হয়, এখানে বর্ণ সংকর তৈরি হয়, ধ্বংস হতে পা থাকে, কুল ধ্বংস হয়। তাই ঠাকুরও ধ্বংস যাতে না হয় তিনি শুধু সেই কীর্তনের লীলা থেকে শুরু করলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি কর্মযজ্ঞের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিলেন। সে কি কর্ম, কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞ যেখানে সমস্ত ভারতবর্ষ তথা পৃথিবীর সমস্ত মানুষ সেখানে সে মুগ্ধ হয়েছে, একটা ওই রকম একটা একটা গ্রাম গঞ্জের মধ্যে তিনি ওই রকম করে ইলেকট্রিসিটি থেকে শুরু করে বিশ্ববিজ্ঞান কেন্দ্র থেকে শুরু করে রসায়নের সেনা থেকে শুরু করে আপনার কত কিছু ইন্ডাস্ট্রি থেকে শুরু করে প্রেস থেকে শুরু করে কত কিছু যে ঠাকুর সেখানে করেছিলেন, হাতে কলমে প্রত্যেকটা মানুষকে স্মল ইন্ডাস্ট্রির একটা মূলধন হিসাবে তিনি তৈরি করেছিলেন। এ মাকে খুশি করতে গিয়ে প্রতিটা স্টেপে স্টেপে তিনি করছেন, আর তিনি মাকে তিনি খুশি করে চলেছেন, মার তার মাকে খুশি করে এক একবার এক একবার এক একটা স্টেপ বাই স্টেপ তিনি এগিয়ে চলেছেন। আজকের দিনে আমরা ভাবি যে কেন ঠাকুর এটা করেছিলেন, শুধু কি মাসে মাকে খুশি করার জন্য? হ্যাঁ অবশ্যই মাকে খুশি করার জন্য, তার পিছনে আরেকটা কারণ ছিল, ভারতবর্ষ তিনি জানতেন এই 134 কোটি 45 কোটি ভারতবর্ষে কখনোই প্রত্যেকটা মানুষ চাকরি পেতে পারে না, তাই তিনি চেয়েছিলেন আমরা প্রত্যেকটা মানুষ হাতে কলমে শিখে স্মল ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে আমরা যাতে পেটের ভাত জোগাড় করতে পারি। তাই ওই মডেলটা তিনি এক্সাম্পল হিসাবে নিরলস হয়ে তিনি কর্ম করে আমাদের পৃথিবীর বুকে তিনি কর্ম সৃষ্টি করেছিলেন স্মল ইন্ডাস্ট্রি করে, যাতে আমাদের পেটের ভাতটুকু আমাদের থাকে। আজকের দিনে আজকে মোদিজি শাহজি তিনি বলছেন যে আমাদের আজকে আমরা আজকে বিজেপি গভর্নমেন্ট তিনি বলছেন যে আমরা আজকে প্রত্যেকটা মানুষকে চাকরি এখন দিতেই পারবোই না, কোনো মতেই সম্ভব না 130 কোটি মানুষকে, কিন্তু তাদের পেটের ভাত আজকে যদি আমরা জোগাড় করতে হয় তাহলে একমাত্র লার্জ ইন্ডাস্ট্রি নয়, সেটা হচ্ছে একমাত্র স্মল ইন্ডাস্ট্রি ঘরে ঘরে চালিয়ে যেতে হবে, ঘরে ঘরে স্মল ইন্ডাস্ট্রি চালিয়ে যেতে হবে। আর কি বলছেন, যাতে রোগ শোক ব্যাধি জরা যাতে না আসে তার জন্য চিন্তা করতে হবে, তার কারণ রোগের পিছনে আমাদের প্রচুর কোটি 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 টাকা আজকে ভারতবর্ষে বেরিয়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের ঘরে। আর কিসে বেরিয়ে যাচ্ছে? প্রত্যেকটা মানুষ এই ক্রোধের বশবর্তী হয়ে কেস কাবারি করে প্রত্যেকটা মানুষ আজকে ধ্বংস, তার ঘরে উকিল ঢুকেছে, উকিল ঢোকার পর তারা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে আস্তে আস্তে, তারা অনেক মানুষ নিরলস হয়ে আজকে অলস হয়ে তাদের একটা কঠিন জীবন যাপনের মধ্য দিয়ে তাদের সবকিছু মানুষ সমস্ত পরিবারের সবাই কিছু না কিছু ইনকাম করে, কিন্তু অলস জীবন যাপনের আর কাম ক্রোধ লোভের বশবর্তী হয়ে তাদের নিজের জীবনকে ধ্বংস করছে। ঠাকুর এইগুলোর এক্সাম্পল সৃষ্টি করেছেন, এইগুলোর এক্সাম্পল সৃষ্টি করে আমাদের সৎসঙ্গের মধ্য দিয়ে এমন একটা ধারা তিনি সৃষ্টি করেছেন যে এ ধারার মধ্য দিয়ে যদি আমরা চলি, ঠাকুরের ইডিওলজি যদি আজকে আমরা ঠিকভাবে ফলো করি, তাহলে আজকে আমরা কেউ বেকার থাকবো না, কেউ আজকে তাই ঠাকুরের এই যে ইডিওলজি ধরে আজকে প্রত্যেকটা মানুষ আমি দেখেছি জলপাইগুড়িতে আছে। আমি যখন 20 বছর আগে যখন জলপাইগুড়ি আসছিলাম দেখেছিলাম তারা খুব ছোট ছোট একটা দেখেছি ছোট্ট একটা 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 ইষ্ট পরিবার জঙ্গল চারিধারে জঙ্গল, তার সেই বাড়ি থেকে একটা মাশরুমের চাষ করেছে, তারা হোল টাইম তারা ঠাকুরের সেবা করেছে, সে মাশরুমের চাষ করে সামান্য মাশরুমটুকু আমার চেম্বারে নিয়ে এসে ভিজিট দেওয়ার ক্ষমতা নেই। আজকে 10 বছর পর যখন তার বাড়িতে গেছি, সেই বাড়ি থেকে একজন ইঞ্জিনিয়ার বেরিয়েছে, একজন প্রফেসর বেরিয়েছে, প্রত্যেকটা মানুষ শিষ্টমুখীন হয়ে সেই জঙ্গলের মধ্যে এমন একটা মানুষ সেই জেনারেশন প্রায় জেনারেশন এমন প্রত্যেকটা মানুষ সস্তেন ব্রত গ্রহণ করে প্রত্যেকটা জাজল্যমান মানে উদাহরণ সৃষ্টি করেছে। এই যে ঠাকুরের প্রত্যেকটা জিনিস আমরা যদি প্রত্যেকটা মানুষ যদি আজকে পরিপালন করি তাহলে আজকে চাকরির দিকে আমাদের মুখ থাকবে না, আমরা আমাদের নিজের জীবনকে আমরা আপনার উচ্চ থেকে উচ্চতর দিকে নিয়ে যেতে পারবো। ঠাকুর শেষ জীবনে এই মায়ের জীবনের আমি শেষ কথা বলি, এমন ভাবে মাতৃ এতে তিনি মা যখন দেহরক্ষা করলেন তারপরে মাঝে মাঝে তিনি মায়ের স্মরণ স্মৃতি করতেন, শেষ জীবনে তিনি যখন দেহরক্ষা করলেন সেই দিন সকালবেলার ঘটনা শোনেন। কি ঘটনা? সেই দিন সকালবেলাও যিনি দেহরক্ষা করলেন তার আগের দিনের ঘটনা, সেই দিন তিনি ঠাকুর বলছেন যে ওই যে ব্রজগোপাল দত্ত রায় তাকে বলছেন তুমি তো আপনি তো আমার জীবনে লিখেছেন কিন্তু আপনি কি পারবেন না আমার মায়ের জীবনে লিখতে? তিনি তার কাছে হাত জোর করে অনুনয় বিনয় করছেন।
তার পরবর্তী ক্ষেত্রে ঠাকুর তো দেহ রক্ষা করলেন, পরবর্তী ক্ষেত্রে তিনি মায়ের জীবনী কিছুটা দেখেছিলেন। তাই ঠাকুর শেষ জীবনে মৃত্যুর আগ পর্যন্ত তিনি মাকে স্মরণ করেছেন, মাকে স্মরণ করা ছাড়া তার বিকল্প কোনো রাস্তা ছিল না এমন ভাবে। তবে হ্যাঁ, এর পরবর্তীকে আরেকটা প্রসঙ্গ এখানে আসি, একটা প্রাসঙ্গিকতা। আমি জলপাইগুড়ি থেকে সেই প্রাসঙ্গিকতা শুনেছি, তাই ঘটনাটা বলছি। এই ঘটনা হয়তো অনেকের ক্ষেত্রে জানা নয়, অনেকদিন আগের ঘটনা বলছি। আমাদের জলপাইগুড়িতে একজন বিশিষ্ট ভক্ত ছিলেন এবং ঋত্বিক মানুষ, তিনি প্রমোদ বিশ্বাস করে। সেই প্রমোদটা যখন ইয়ং বয়স ছিল, খুব রকচটা মানুষ এবং খুব মানে কোনো সত্যবাদী মানুষ, চা বাগানে চাকরি করতেন। তো তিনি একবার ঠাকুরকে দর্শন করতে গেছেন। ঠাকুরকে দর্শন করতে গিয়ে কেষ্টদা বসে আছেন, তা তিনি উসকুস করে কেষ্টদাকে বিরক্ত করছেন, বলছে আমার একটা প্রশ্ন আছে। তো কি প্রশ্ন? তা বলছে আমি ঠাকুরকে প্রশ্ন করবো। আর কেষ্টদা তত থামাচ্ছেন, বলছে তুমি আমাকে বলো, ঠাকুর তো এখন অন্য কাজে ব্যস্ত আছেন, আর ঠাকুর তুমি আমার কাছে বলো, আমি দেখি চেষ্টা করি কি প্রশ্নটা আছে। বলছেন তো ঠাকুর তখন বলছেন যে কি প্রশ্নটা কি তুমি আমাকেই বলো। ঠাকুর তখন তাকে হস্তক্ষেপ করে বলছেন, তো বলছেন ঠাকুর একটা হাত জোর করে আমার কাছে একটা প্রশ্ন, আপনার কাছে প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে এই, আমরা তো আপনাকে ভজনা করি, আপনি হচ্ছেন আমাদের পিতা মাতা, তিনি আপনি বিশ্ব সংসারের সৃষ্টিকর্তা। তো আপনি তো নর্মাল ভাবে একটা মায়ের মায়ের মধ্য দিয়ে তো আসতে হয়, কিন্তু তা সত্ত্বেও আপনার বাবা মাও কিন্তু আপনি সৃষ্টি করেছেন, এটা আমরা বিশ্বাস করি। তার কারণ সেই পৃথিবীর সৃষ্টিকর্তা আপনি এবং আপনার থেকে সবই সৃষ্টি। তো আপনি আপনার মাথার উপরে কেন এখনো পর্যন্ত বাবা মার ফটো আছে? এটা আমার আমার একটাই প্রশ্ন আছে, বাবা মার ফটো আপনার মাথার উপরে কেন? এই কথা যখন তার কাছে যখন আলোচনা হচ্ছে, তখন ঠাকুর বলছেন যে ঠাকুর তখন বলছেন ঠিক কইছিস, ঠিক কইছিস, হাত ওখানে বলছেন ঠিক কইছিস। এই তখন কেষ্টদা তখন তার সম্বিত ফিরে এলো। তারপর কেষ্টদা ঠাকুরের ইঙ্গিতে সেই তার বাবা মার ফটো দেখবেন মাথায়, কিন্তু এখন আর বাবা মার ঠাকুরের মাথার উপরে ওই যে পার্লারে ঠাকুর বসেন তার উপরে কিন্তু মাথার বাবা মার ফটো নেই, ওই পিছন দিকে, দূরে পিছন দিকে আছে। তাই আমরা যখন প্রণাম করি সেই ঘটনার পর থেকে দেখবেন ঠাকুরের মাথার উপরে বাবা মার ফটো আর সেখানে নেই। এই যে ঘটনাটা, তার মানে ঠাকুর আবার ইঙ্গিত দিলেন যে যা কিছু আমি কিন্তু সব, আমি সবার সৃষ্টিকর্তা, আমি আমার বাবা মা থেকে আসতে পারি কিন্তু তারাও আমার আমার মধ্য দিয়ে তার পৃথিবীর বুকে সৃষ্টি হয়েছেন। তাই তিনি আমাদের জগৎ সংসারে একমাত্র ত্রাতা, একমাত্র পরিত্রাতা, তাই তিনি পরম পিতা। আর এই আজকের দিনে তার যে বার্তা, এই তিনি যখন পুরুষোত্তম যখন পৃথিবীর বুকে অবতীর্ণ হন, তিনি তিনটে পারপাস নিয়ে আসেন। তার তিনটে পারপাস থাকে। কি পারপাস? তিনি হচ্ছেন আমাদেরকে আমাদেরকে তিনি করেন লোক রক্ষার্থে, মানে প্রত্যেকটা মানুষ, আমরা যারা দীক্ষা নিয়েছি না নিয়েছি, প্রত্যেকটা প্রাণী জগৎকে তিনি রক্ষা করেন। আরেকটা জিনিস হয় লোক শিক্ষার্থে আসেন। হ্যাঁ, লোক শিক্ষার্থে ঠাকুর রামকৃষ্ণদেব বলছেন, দেখো এবার সব নলেজ আমি তোমাদের দিয়ে যাচ্ছি না, আমি সত্যর আসছি। এই যে লোক শিক্ষার্থে তার যে পারপাসে তিনি আসেন। আরেকটা, এইটার মধ্যে সবকিছুর আওতায় আনতে গেলে লোক রক্ষার্থে ও লোক শিক্ষার্থে যদি করতে হয় তাহলে লোক সংগ্রহ করতে হয়। তাই তিনি লোক সংগ্রহার্থ একটা প্রচেষ্টা তিনি চালান। এই লোক সংগ্রহার্থ হচ্ছে অ্যাকচুয়ালি নিষ্কাম কর্মযোগ্য। আর নিষ্কাম কর্মযোগ্যের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন, অর্জুনকে বলছেন তুমি নিষ্কাম কর্ম সাধনা করো, এখানে তোমার কর্মের উপরে তোমার ফলের উপরে তোমার আশা থাকবে না, তুমি কর্তৃত্ব ভাব ত্যাগ করো, তুমি সেমনি তেমনি করে তুমি ঈশ্বরকে ভেবে ঈশ্বরের কর্ম অনুপাতে তার প্রীতির কর্ম তুমি করো, এইটা হচ্ছে নিষ্কাম কর্মযোগ্য। তাই তা আমাদের কাছে আচার্যদেব শ্রী দাদা আজকে সেই ঠাকুরের সেই লোক সংগ্রহার্থে যে তার বার্তা আজকে তিনি চেয়েছিলেন দাদার কাছে, 1.5 কোটি মানুষ আজকে সেই দাদা সেই লোক সংগ্রহার্থে তিনি 4.5 কোটি মানুষ আমরা উদ্ভিন্ন হয়েছি, আজকে তিনি আবার আমাদের কাছে এই করোনা পরিস্থিতি চাইছেন যে আমরা 3.5 কোটি এখনো পর্যন্ত 3.5 কোটি আমাদেরকে দীক্ষা দিতে হবে, তিনি আমাদের কাছে চাইছেন। কিন্তু আমরা সত্যি সত্যি এখনো কিন্তু ঢিলাঢালা দিয়ে চলছি। তার কারণ একটি বাস্তবে আমরা 4.5 কোটি মানুষ, তিনি এক জায়গায় পূজনীয় অবিন্দনা বলছেন যে আমরা 4.5 কোটি যদি মানুষ হই, তাহলে একজন গুরু ভাই যদি একটা করে বছরে যাজন করে দীক্ষায় নিয়ে আসতে পারি তাহলে 4.5 কোটি যেতে কতদিন লাগে? দাদা তো মাত্র 3.5 কোটি চেয়েছেন। তাই সে প্রত্যেকটা মানুষকে আজকে আমরা উজ্জীবিত হতে হবে। পূজ্য তো বাবাইদা দীক্ষা দিয়েছেন 3 মাসের মধ্যে 5 লক্ষ দীক্ষা দিয়েছেন, আজকে হিসেব করে দেখলে 50,000 মানুষ আছে কিনা ইষ্টভিতি করার কারণে ঠিক নেই। তাই আজকে আমাদেরকে ওই প্রত্যেকটা মানুষকে, আমরা নতুন মানুষকে যেমন যাজন করবো, উপরন্তু যারা যে সমস্ত মানুষ দীক্ষা নিয়ে কিছু করছে না সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে, তাদের দরকার হলে ফোন করে তাদের কাছে পৌঁছে সেবা দিয়ে তাদেরকে আবার নাস্তা দিয়ে আবার পুনরুজ্জীবিত করে তাদের পুনর্দীক্ষার পুনর্ব্যবস্থা করে আবার তাদের পুনরুজ্জীবিত করার মধ্য দিয়ে আবার লোক সংঘাতে আমরা কাজ করতে থাকবো, তাহলে কিন্তু কাজটা খুব ইজি হয়ে যাবে।
যে সর্বধর্ম পরিত্যাজ্য মামেকং শরণম ব্রজ, অর্থাৎ এর মধ্য দিয়ে, অর্থাৎ তিনি বলছেন তুমি যা যা জেনে সব ত্যাগ করো, অর্জুন তুমি সব ত্যাগ করো, ত্যাগ করে তুমি কি করো, তুমি আমার গতির সাথে গতি প্রাপ্ত হও, অর্থাৎ আমি যে গতি নিয়ে আসছি জগৎ সংসারকে বাঁচানোর জন্য, আমি যে গতি নিয়ে আসছি, স্পিড যে নিয়ে আসছি, সেই স্পিডের সাথে তুমি সবকিছু ত্যাগ করে তুমি আমার স্পিডের সাথে যুক্ত হও। তাই ঠাকুর এক জায়গায় বলছেন পুণ্যপতিতে যে দেখো এই যে ধান দেখেছো, মায়েরা কি করে, ধান যখন হয় একটা ধান হয় তার মধ্যে চাল থাকে, আর একটা ধান হয় তার তুমি চিটো ধান থাকে, মায়েরা কুলো দিয়ে বেঁচে চিটো ধানটাকে বের করে দেয়, আর ওই ভালো ধান থেকে চাল তৈরি করে আমরা খাই। এমন একটা দিন আসতে পারে আমরা যদি এই আচার্যের গতির সাথে যদি গতি প্রাপ্ত না হয়, এমন একটা দিন আসতে পারে ওই চিটো ধানের মতো আমাদেরকে কিন্তু বেরিয়ে যেতে হবে, আর কিন্তু ঈশ্বরকে উপভোগ করার কোনো জায়গা থাকবে না। তাই এখনো সময় আছে, এখনো পর্যন্ত সময় আছে, যে সময়ে আমরা আচার্যের সাথে গতি প্রাপ্ত হয়ে আমরা সেই কাজটাকে লোক সংগ্রহার্থে তার কাজের সাথে যুক্ত হয়ে আমাদের নিজের জীবনটাকে ধন্য করি। তাই আচার্যের যে মন্ত্র আমাদের মধ্যে আছে, যে তার মধ্যে যে তিনি আচার্য মন্ত্রের মধ্যে যে আমরা বলি, সেই আচার্যের মন্ত্রের মধ্যে শান্তি স্বস্তি বিধায়ক, যে এই শান্তি স্বস্তি পেতে গেলে আমাদের কিন্তু প্র্যাকটিক্যালি আচার্যের সাথে যুক্ত হয়ে তার গতির সাথে যুক্ত হতে হবে এবং লোক সংগ্রহার্থে সেই যুক্ত হতে হবে। এটাই কিন্তু একমাত্র আজকের দিনে আমাদের চরম কাজ। আর ঈশ্বর সঙ্গের মধ্য দিয়ে পূজ্যত বাবাইদার যে আশীর্বাদ, আমাদের যা কিছু অল্প স্বল্প ডিপ্রেশন যা কিছু আছে প্রত্যেকটা পরিবারে, এই সৎসঙ্গের মধ্য দিয়ে যুক্ত হয়ে আমাদের জীবনটাকে উৎফুল্লের মধ্য দিয়ে তার সাথে যুক্ত হয়ে আমরা সেই ডিপ্রেশনটাকে কাটিয়ে উঠে সবার শান্তি হবে স্বস্তি হবে। এখানে আমি শেষ করছি, সবাই ভালো থাকবেন, জয় গুরু। জয় গুরু। ডাক্তার ও খুব সুন্দর ভাবে ঠাকুরের কথা পরিবেশন করলেন এবং খুব এত সুন্দর হয়েছে, খুব মনোমুগ্ধ একদম। তাই ডাক্তার বাবুর এবং তার পরিবারের পরিবেশের মঙ্গল প্রার্থনা জানাই ঠাকুরের শ্রীচরণ প্রান্তে। এরপর আমরা জয় গুরু কীর্তন গান শুনবো কলকাতা থেকে রাজা দে দার কাছ থেকে আমরা, এবং কীর্তন এবং জয় রাধে দুই করবেন। জয় গুরু। জয় গুরু। জয় গুরু। জয় গুরু। রাধা দিদা আছেন নাকি? এখনই ঢুকছে। জয় গুরু। জয় গুরু। দেরি হয়ে যাবে, আপনি এক কাজ করেন, ওই দেরি না হওয়ার জন্য আপনি মহেন্দ্র দা আছে যদি কীর্তন করতে পারে খুব ভালো হয়। আচ্ছা, মহেন্দ্র দা আছেন? জয় গুরু মহেন্দ্র দা। কেউ নাই নাকি? জয় গুরু। মহেন্দ্র বর্মন দা আছেন নাকি? মহেন্দ্র কি আসো? মহেন্দ্র ওই যে শেষ হয়ে গেছে আলোচনা, শেষ হয়েছে ব্যাপারটা। জয় গুরু, একটা একটা কীর্তন গান শোনান।
জয়গুরু দাদা, আমি একটা কীর্তন করতে পারি? হ্যাঁ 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 করেন। আমার কিন্তু নাম নেই কিন্তু। করেন করেন করেন। জয় জয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, সুপ্ত তোদের হিয়ার ভেতর গুপ্ত আগুন অনির্বার, লগ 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 ধক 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 জ্বলছে যে তোর চারিধার। সুপ্ত তোদের হিয়ার ভেতর গুপ্ত আগুন অনির্বার, লগ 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 ধক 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 জ্বলছে যে তোর চারিধার। জাগিয়ে তোল মাতিয়ে তোল খেপিয়ে তোল ইচ্ছে পাড়ার, জাগিয়ে তোল মাতিয়ে তোল খেপিয়ে তোল ইচ্ছে পাড়ার, নাচিয়ে তোল তাণ্ডবেতে কিসের ভয় আর কাহার ভয়, নাচিয়ে তোল তাণ্ডবেতে কিসের ভয় আর কাহার ভয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, বিশ্ব পিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভেতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। বিশ্ব পিতার মূর্ত প্রতীক তোরা নহিস নিচাশয়, তোদের ভেতর দেব দেবত্ব সত্য শিব ঘুমিয়ে রয়। মানুষ তোরা মনুষ্যত্ব জাগা দেখি সাধন সত্য, মানুষ তোরা মনুষ্যত্ব জাগা দেখি সাধন সত্য। এই মানুষের হিয়ার ভেতর রুদ্র খ্যাপা জেগে রয়, এই মানুষের হিয়ার ভেতর রুদ্র খ্যাপা জেগে রয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে তে যুদ্ধ কর, ধ্বংস করই সর্বনাশা রক্ত বীজের বংশধর। সর্বপ্রথম দুর্বলতার বিরুদ্ধে তে যুদ্ধ কর, ধ্বংস করই সর্বনাশা রক্ত বীজের বংশধর। ওই রক্ত চোষা বাদুড়টাকে নাম আগুনে পুড়িয়ে মার, ওই রক্ত চোষা বাদুড়টাকে নাম আগুনে পুড়িয়ে মার। মন মুখ সব এক করে বল হবেই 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 জয়, মন মুখ সব এক করে বল হবেই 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 জয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, পারবো না বলে মানবি কেন পরাজয়, পারবো না বলে মানবি কেন পরাজয়। অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়, অমৃতেরই পুত্র তোরা করতে পারিস বিশ্ব জয়। জয় গুরু দাদা। খুব সুন্দর হয়েছে, ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, আপনার এবং আপনার পরিবারের প্রয়াসে প্রত্যেকের মঙ্গল প্রার্থনা জানাই। এখন জয়রাধে করে শোনাবেন কলিকাতা থেকে রাজা দিদা। রাধা দাদা যুক্ত হতে পারেনি, আমি করে দিচ্ছি। গুড করো। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হর রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হর রে, রাধে গোবিন্দ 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 বলে সদা তা করে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হর রে, ছাড়ো রে মন কপট চাতুরি বদলে বলো হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবের আশা
আজ পানামে কর রে নেশা, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নিবে সদা, ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মর রে, রাধে গোবিন্দ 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 বলে সদা, তা করে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মর রে, ছাড়ো রে মন তপন চাতুরি বদনে বল হরি হরি, হরি বল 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 হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম অধর্ম কুকর্ম, ছাড় রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মন রে, ছাড় রে মন হবে নো আশা অজ পানামে কর রে নেশা, রাধাব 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 রাধা বল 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 রাধা বল, রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নিবে সদা, ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মন রে, রাধে গোবিন্দ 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 বলে সদা, তা করে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মন রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ মন রে। জয় জয় গুরু, খুব সুন্দর হয়েছে। এরপর আমাদের সৎসঙ্গ শেষ হবে ধ্বনি দিয়ে গেলিয়া উপযোজন কেন্দ্র থেকে ধ্বনি দিবেন। বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে বন্দে পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রজি কি জয়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রজি কি জয়, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি জয়, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বর্মা কি জয়, পরম পূজ্যপাদ প্রধানাচার্যদেব শ্রী শ্রী বর্দা কি জয়, পরম পূজ্যপাদ প্রধানাচার্যদেব শ্রী শ্রী বর্দা কি জয়, পরম পূজ্যপাদ প্রধানাচার্যদেব শ্রী শ্রী বর্দা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি জয়, সৎসঙ্গ কি বন্দে আর্য পিতৃম বন্দে আর্য পিতৃম মাতৃবর্গম বন্দে মাতৃবর্গম অহং কৃষ্টিদেবদম বন্দে অহং কৃষ্টিদেবদম একটু ধৈর্য ধরে একটু এক মিনিট একটু আনমিউট করবেন না, আমি আপনাদের কিছু কিছু বলে রাখি। আগামী রবিবার দিনে তো একই সময়ে সৎসঙ্গ শুরু হবে, আগামী রবিবার দিনে দুটি বিশেষ মানুষকে পাওয়া গেছে, তারা উৎকৃষ্ট প্রসঙ্গ করবেন, আমাদের শ্রদ্ধেয় দেবাশীষ সাহাদা সভাপতি ঋত্বিক এবং আমাদের ধরণীধর পাল।